কথা বলার সময় কি একটু নাকে নাকে আওয়াজ হয় নাকি? মানে এই শোন না, কেমন আছিস, এরকম হয়ে যায় নাকি? যদি হয়, যদি কারো কারো হয়, দেখুন তো ট্রাই করে এইভাবে কথা বলতে গেলে একটু কন্ট্রোল করা যায় কি না। মানে ধরুন, এই তুই কেমন আছিস, এই তুই কেমন আছিস, সিম্পল। নাকটাকে চাপলাম, মুখ দিয়ে শ্বাস নিচ্ছি, মুখ খুলে কথা বলছি। চেষ্টা করে দেখুন, ঠিক হবে, নেজল সাউন্ড আটকাবে। আমাকে লিখে জানান, এর আগে আমরা যে যে পদ্ধতি, লিপ ট্রিলিং বলুন, ন ল রয়ের যে ব্যবহারগুলো ছোট ছোট ভিডিও নিয়ে আমরা এসেছিলাম, আর আপনারা যদি সত্যি সেগুলো প্র্যাকটিস করে থাকেন, তাতে কার কতটা কি উপকার হয়েছে, বা আর কি কি ধরনের এই ধরনের ছোট ছোট টিপ আমাদের থেকে জানতে চান। তার আগে কেমন আছিস, কেমন আছিস দেখি তো হয় কি না।